বৃষ্টিতে বিপর্যস্ত দেশের একাংশ। দুর্যোগ উত্তর প্রদেশেও। সে রাজ্যে গত ৩ দিনে বৃষ্টির জেরে অন্তত ৩-৪ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে গত ২-৪ ঘণ্টায় প্রাণ হারিয়েছেন ১০ জন। সোমবার যোগী আদিত্যনাথের সরকারের পরিসংখ্যান অনুসারে জানা গিয়েছে, মৃত ৩-৪ জনের মধ্যে বজ্রাঘাতে প্রাণ হারিয়েছেন ১-৭ জন। জলে ডুবে মৃত্যু হয়েছে ১-২ জনের। বাকি ৫ জনের মৃত্যু হয়েছে হরপা বান এবং ধসের কারণে। দুর্যোগে মৃতদের পরিবারকে ৪ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা করানোর আশ্বাস দিয়েছেন তিনি। চলতি বর্ষার মরশুমে উত্তরপ্রদেশে ১% বাড়তি বৃষ্টি হয়েছে। তার জেরে গঙ্গা, যমুনা, রামগঙ্গা সহ বিভিন্ন নদীর জলস্তর বাড়ছে। নিচু এলাকাগুলি জলমগ্ন হয়ে পড়েছে। ৭-৫টি জেলার মধ্যে প্রায় ৬-৮টি জেলায় বৃষ্টি হয়েছে। এই তথ্য দিয়েছে মৌসম ভবন। গত কয়েকদিনের বৃষ্টিতে ভাসছে দিল্লিসহ উত্তর ভারত। দিল্লির বিভিন্ন রাস্তা জলমগ্ন। সোমবার দিল্লিতে সব স্কুল বন্ধ রাখা হয়েছে। হিমাচল প্রদেশে ভারী বর্ষণের জেরে ধস, হরপা বানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। বৃষ্টিতে এখনও পর্যন্ত ৬ জনের মৃত্যু হয়েছে হিমাচলে। হরিয়ানা, উত্তরাখণ্ড, রাজস্থান, পঞ্জাব, জম্মু ও কাশ্মীরেরও বিভিন্ন এলাকায় বৃষ্টিতে বিপর্যস্ত। দুর্যোগ কেরালাতেও। দক্ষিণের ওই রাজ্যে টানা বৃষ্টিতে রবিবার ২ জনের মৃত্যু হয়েছে। জলমগ্ন নিচু এলাকা।